হাদিস শরীফের মধ্যে এসেছে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সাদ করেছেন সুমু লিরুয়াতিহি ওয়া আফতিরু লিরুয়াতিহি তোমরা চাঁদ দেখে রোজা রাখো চাঁদ দেখে রোজা ছাড়ো তাহলে আমাদের আকাশে চাঁদ দেখেই আমরা রোজা রাখব আমাদের আকাশে চাঁদ দেখেই আমরা ঈদ করব এটা সরাসরি হাদিসের আমল ঠিক কি না এই ঈদ আমাদের সংস্কৃতি এটা এক দিকে ইবাদত আরেক দিকে সংস্কৃতি সুবহানাল্লাহ ঈদ শব্দটির উৎপত্তি হচ্ছে আউদ থেকে لأنه مشتق من عاد يعود عودا وهو الرجوع বারবার ফিরে আসাকে আরবিতে বলে আউদ এর থেকে ঈদ এর বহুবচন আয়াত আর বদরুদ্দিন আইনী রহমতুল্লাহ উমদাতুল কারির প্রথম খণ্ডে লিখেছেন আসুরুরুল আয়াত যে আনন্দটা বারবার মনে আসে যে আনন্দটা বারবার ফিরে আসে যেহেতু ঈদ উৎসবটা বছরে দুইবার আসে বারবার ফিরে আসে এই জন্য এটাকে বলা হয় কি ঈদ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ তাআলা তার আখেরি নবী নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে দেড় হাজার বছর আগে দিন ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন মানুষের ইহজাগতিক কল্যাণ এবং পরজাগতিক মুক্তির জন্য যত কাজ যত নীতি ইবাদত আমাল তার সমাজনীতি তার শিক্ষা তার অর্থনীতি তার সংস্কৃতি তার পোশাক আশাক উঠা বসা চলন বলন সব কিছু পুঙ্খানুপুঙ্খভাবে ইসলাম দেখিয়ে দিয়েছে প্রতিটা ক্ষেত্রেই মানব জীবনের কল্যাণের জন্য ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তির জন্য রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে সুনির্দিষ্ট নীতি নির্ধারণ করে দিয়েছেন ঈদ হচ্ছে আমাদের আনন্দ প্রকাশ করার একটা উৎসব সুবহানাল্লাহ এটা নিছক উৎসব না এটা ইবাদত এটা শুধু ইবাদত নয় এটা আমাদের সংস্কৃতির অন্যতম অনুষঙ্গ সুবহানাল্লাহ মুসলমান তার জীবনকে দুই ভাগে বিভক্ত করতে পারে না যারা সংস্কৃত মনা প্রগতিশীল তারা বলতে চায় ধর্ম ধর্মের জায়গায় সংস্কৃতি সংস্কৃতির জায়গায় না ইসলামের ক্ষেত্রে মুসলিমের ক্ষেত্রে এটা প্রযোজ্য না মুসলমানের সংস্কৃতি কি হবে সেটাও ইসলাম নির্ধারণ করে দিয়েছে সেজন্য পয়লা বৈশাখ এটা মুসলমানের সংস্কৃতি হতে পারে না পারে থার্টি ফার্স্ট নাইট এটা মুসলমানের সংস্কৃতি এটা তো মুসলমানের সংস্কৃতি নাই বরং এটা পশ্চিমা সংস্কৃতি এটা এখন হয়ে গেছে বাঙালি সংস্কৃতি শুধু ইসলাম মানার ক্ষেত্রে অ্যালার্জি হয় হ্যাঁ ইসলাম মানার ক্ষেত্রে অ্যালার্জি হয় আর পশ্চিমার সংস্কৃতি মানতে গেলে বাঙালি সংস্কৃতি তখন সমস্যা হয় না কারণ একটাই মৌমাছি মৌচাক খোঁজে মধুর জন্য আর তেলাপোকা খোঁজে ডাস্টবিন